গুরুত্বপূর্ণ কল এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। তো ফ্রেন্ডস, খুব সহজে নিজের নামে রিংটোন তৈরি করতে চাইলে এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য। এর জন্য ফ্রেন্ডস দুইটি অ্যাপ্লিকেশন লাগবে। সো ফ্রেন্ডস, কীভাবে অ্যাপ্লিকেশন দুইটি ডাউনলোড করা লাগবে সেটা আমি ভিডিও শেষে দেখাই দেবো আপনাদেরকে। সো ফ্রেন্ডস, খুব সহজেই বিশ্বের সেরা বাঁশি সুর দিয়ে আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো রিংটোন তৈরি করতে পারবেন মাত্র 1 মিনিটে। তো ফ্রেন্ডস, রিংটোন তৈরি করার জন্য ভিডিওটা পুরোটাই দেখতে থাকবো। ভিডিওটা না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই জন্য চলুন ফ্রেন্ডস, কথা না বাড়াই চলে যাই মূল কাজে। তো ফ্রেন্ডস, নিজের নামে রিংটোন তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ওপেন করা লাগবে। আর ফ্রেন্ডস, প্রথমে এই অ্যাপ্লিকেশনটাতে আমরা ওপেন করব। ওপেন করার পর ফ্রেন্ডস, এখানে দেখতে পাবেন এরকম। তারপর ফ্রেন্ডস, আপনাদেরকে আগে থেকেই আপনারা নোটপ্যাডে আপনারা কি লিখতে চান, কীভাবে রিংটোন তৈরি করতে চান সেটা আপনারা আগেই সিলেক্ট করে রাখবেন। আমি যেমন লিখছি ফ্রেন্ডস, হ্যালো প্রিয়ব্রত ভাই, আপনার একটা গুরুত্বপূর্ণ কল এসেছে, দয়া করে কল রিসিভ করুন। ফ্রেন্ডস, এইভাবে আপনারাও লিখবেন। আর ফ্রেন্ডস, মনে রাখবেন এইভাবে এইখানে দুইটা করে ফাঁকা দিবেন, স্পেস দিবেন, এখানে ডবল স্পেস দিবেন, যাতে ওই স্পেস দেওয়া লাগবে ফ্রেন্ডস, দুইবার ডবল স্পেস দিবেন। ঠিক আছে ফ্রেন্ডস, এইভাবে আগেই নোটপ্যাডে লিখে রাখার পর এটা আপনারা কপি করে নেবেন পুরোটাই, আগে থেকেই লিখে রাখবেন। তারপর আপনারা চলে যাবেন ওই অ্যাপসের ভিতর। কপি করার পর ওই অ্যাপসের ভিতর ঢুকে যাওয়ার পর এই অ্যাপসে আপনারা পেস্ট করে দিবেন ফ্রেন্ডস। পেস্ট করে দেওয়ার পর আর ফ্রেন্ডস, এখানে আরেকটা সেটিং আছে ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রেন্ডস, এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, এখানে সেটিং আইকন একটা দেওয়া আছে এখানে নিচে, এইখানে ক্লিক করবেন ফ্রেন্ডস। ক্লিক করার পর এখানে আপনারা বাংলা আপনারা বাংলা সিলেক্ট করবেন। আপনারা বাংলা সিলেক্ট করবেন। আর এখানে নিচে আপনারা ফ্রেন্ডস এখানে ইন্ডিয়া 1 সিলেক্ট করবেন, তাহলে আমার মতো ফিমেল কণ্ঠে আপনাদের রিংটোনটাও হবে ফ্রেন্ডস। এখানে আপনারা ইন্ডিয়া 1 সিলেক্ট করবেন। আর ফ্রেন্ডস, তারপর এটা হয়ে যাওয়ার পর আপনারা এখানে এই কর্নারে 3 ডট আইকনে ক্লিক করবেন ফ্রেন্ডস। এখানে 3 ডট আইকনে ক্লিক করবেন। এখানে 3 ডট আইকনে ক্লিক করবেন ফ্রেন্ডস। 3 ডট আইকনে ক্লিক করার পর আপনারা এখানে এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল এটাতে ক্লিক করবেন ফ্রেন্ডস। এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল এটাতে ক্লিক করার পর আপনারা এইখানে সিলেক্ট করবেন ফ্রেন্ডস। ফ্রেন্ডস, আপনারা ওইখানে ক্লিক করার পর আপনারা এইখানে ক্লিক করবেন। ঠিক আছে ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ফ্রেন্ডস, আপনাদের অডিও ফাইল চাইবে। আর ফ্রেন্ডস, এখানে আপনারা যেটা সেভ করতেছেন এখানে এটা শো করবে। আর ফ্রেন্ডস, আপনারা অবশ্যই এখানে একটা নাম দিয়ে রাখবেন, যে কোনো আপনাদের নাম, তাহলে আপনাদের খুঁজে বার করা খুব সুবিধা হয়ে যাবে। এই জন্য আমি একটা যে কোনো নাম দিলাম। দিয়ে দেওয়ার পর ফ্রেন্ডস, এখানে আপনারা নাম দেওয়ার পর এখানে আপনারা এই যে সেভ বাটনে ক্লিক করবেন ফ্রেন্ডস। এই সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করার পর ফ্রেন্ডস, এটা সেভ হইতে যাচ্ছে ফ্রেন্ডস। আমাদের এটা সেভ হয়ে গেছে। একটা অ্যাড আসলে ফ্রেন্ডস, অ্যাডটা ক্লোজ করে দিবেন, একটু ওয়েট করবেন, অ্যাডটা দেখে নেবেন, তারপর ক্লোজ করে দিবেন ফ্রেন্ডস। সাকসেস হয়ে গেছে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদেরটা সাকসেসফুল হয়। ওকেতে ক্লিক করবেন ফ্রেন্ডস। ওকেতে ক্লিক করলাম। তারপর ফ্রেন্ডস, আপনাদেরকে আরেকটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। ওই অ্যাপ্লিকেশনে আমরা যাই এখন। ওই অ্যাপ্লিকেশনে যাওয়ার পর ওই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন ফ্রেন্ডস। ওপেন করার পর ফ্রেন্ডস, এরকম দেখতে পারবেন আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর। তারপর ফ্রেন্ডস, আপনারা এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর যে মিক্স নামে একটা অপশন আছে ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। মিক্স এখানে ক্লিক করার পর তারপর ফ্রেন্ডস, আপনারা দেখতে পাবেন এরকম শো করবে। তারপর ফ্রেন্ডস, আপনারা এইখানে ক্লিক করবেন ফ্রেন্ডস। এইখানে ক্লিক করবেন। এই ফাইল আইকন একটা আছে ফ্রেন্ডস, এই ফাইল আইকনে ক্লিক করবেন। ফাইল আইকনে ক্লিক করার পর ফ্রেন্ডস, আপনার মেমোরি কার্ডের সব ফোল্ডার শো করবে ফ্রেন্ডস। তারপর আপনারা ওই ফোল্ডারটা কোথায় ডাউনলোড হয়েছে এটা দেখতে পাবেন ফ্রেন্ডস। ওই ফোল্ডারটা সাধারণত ডাউনলোড অপশনে ডাউনলোড হয়ে থাকে। আমি এখানে ক্লিক করলাম ফ্রেন্ডস। ক্লিক করার পর এই যে নেম রিংটোন, আমি এইটা ফ্রেন্ডস এই নামটা ওইখানে দিয়েছিলাম সেভ করার সময়, দেখতে পাচ্ছেন। এই নামটা দেওয়ার পর এখানে আমি সেভ করে রাখছি ফ্রেন্ডস। এখানে ওকে করলাম। ওকে করার পর আবার ওইখানে যাবেন ফ্রেন্ডস। আর ফ্রেন্ডস, আপনারা আগে থেকেই ইউটিউব থেকে আপনারা আগে থেকেই আপনাদের পছন্দের মতো রিংটোন ডাউনলোড করে রাখবেন ফ্রেন্ডস। এখানে আপনার কোন রিংটোনটা আপনাদেরকে সবচেয়ে বেশি ভালো লাগে এখানে আগে থেকেই আপনারা সার্চ করে আপনারা আগে থেকে ডাউনলোড করে রাখবেন। আমি আমার পছন্দ মতো রিংটোনটা আগে থেকে ডাউনলোড করে রাখছি ফ্রেন্ডস, আপনারাও আগে থেকে ডাউনলোড করে রাখবেন। তারপর ফ্রেন্ডস, আমরা আবারও ওই অ্যাপ্লিকেশনে চলে যাব ফ্রেন্ডস। আসার পর আমরা নেম রিংটোনটা আমরা একটা সিলেক্ট করেছি ফ্রেন্ডস। এখানে আমাদের যেটা রিংটোন তৈরি করলাম এটা আমাদের এখানে সিলেক্ট করা হয়েছে। তারপর আমি আমার পছন্দ মতো একটা বাঁশি সুর বা যে রিংটোনে আমাদের ভালো লাগে, যেটাতে আমি লাগাইতে চাই, ওটা আগে থেকে ডাউনলোড করে রাখবেন। আমি ডাউনলোড করে রাখছি ফ্রেন্ডস। এখানে আছে আমার এই ফাইলটা হচ্ছে আমার ফাইল। এই ফাইলটা আপনার পছন্দ মতো ফাইল ডাউনলোড করে আপনারা রিংটোন তৈরি করতে পারবেন। আমার ফাইলটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ফ্রেন্ডস, আপনারা আবার এই অপশনে ক্লিক করবেন। এখানে মিক্স
এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই চিহ্নটার উপর ক্লিক করবেন, এই চিহ্নের উপর, এই চিহ্নতে ক্লিক করার পর ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ শো করবে। আর ফ্রেন্ডস আপনারা চাইলে আপনাদের মানে পছন্দ মতো মানে মানে আপনারা সাউন্ড কমা বাড়া করতে পারবেন ফ্রেন্ডস। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিংবা ভলিউম বাটন আছে। তো ফ্রেন্ডস আমি বেশি কমা বাড়া করবো না, আমি আমার পছন্দ মতো, আপনারা আপনার পছন্দ মতো মানে সাউন্ড বাড়া কমা বাড়া করে রেখে দেবেন। তারপর ফ্রেন্ডস হয়ে গেলে তারপর এখানে ক্লিক করবেন ফ্রেন্ডস, এখানে মিক্স অডিও নামে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেভ বাটনে ক্লিক করবেন ফ্রেন্ডস। এই সেভ বাটনে ক্লিক করলে এখানে ফ্রেন্ডস সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর অটোমেটিকলি এটা এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সেভ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নিজের নামের রিংটোনটি। ফ্রেন্ডস আমাদের রিংটোনটি সেভ হয়ে গেছে। তো ফ্রেন্ডস রিংটোনটা সেভ হয়ে যাওয়ার পর, তো ফ্রেন্ডস এটা এই ফাইলটা আমাদের সেভ হয়ে গেছে। সেভ হওয়ার পর আপনারা আপনাদের মেমোরি কার্ডে যাবেন, মেমোরি কার্ডে যায় দেখবেন এটা সেভ হয়ে গেছে। মেমোরি কার্ডে যাওয়ার পর ফ্রেন্ডস আপনাদেরকে শোনাই আমি গানটা। ফ্রেন্ডস এখানে যাওয়ার পর এখানে বেস্ট MP3 দেখতে পাচ্ছেন, এখানে এইটা হয় ফ্রেন্ডস। আপনাদেরকে ফ্রেন্ডস দেখেন, আপনারা শুনতে পাচ্ছেন আমার রিংটোনটা। এরকম আপনারা খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন ফ্রেন্ডস, শুনতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশন দুইটা ডাউনলোড করা লাগে। তো ফ্রেন্ডস আপনারা ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন ফ্রেন্ডস। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করবেন ফ্রেন্ডস T2S ফ্রেন্ডস, এই নামটা লিখে সার্চ করবেন। T2S লেখার পর ফ্রেন্ডস সাথে সাথে দেখতে পাবেন আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি এখানে শো করছে ফ্রেন্ডস। এটাতে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর ফ্রেন্ডস এটা মানে ইনস্টল করবেন। এটা ইনস্টল করার পর আরেকটি অ্যাপ্লিকেশন আপনাদেরকে ডাউনলোড করা লাগবে ফ্রেন্ডস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লিখবেন ফ্রেন্ড বেস্ট MP3 ফ্রেন্ডস, বেস্ট MP3 লেখার সাথে সাথে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি শো করবে এখানে। এই অ্যাপ্লিকেশনটি আপনারাও ইনস্টল করে নেবেন ফ্রেন্ডস। আর এই দুটি অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা খুব সহজেই নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, পছন্দ মতো ফ্রেন্ডস। যদি আমাদের ভিডিওটা আপনাদেরকে একটুও হলেও উপকারে আসে বা ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এরকম আরও নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই।